আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার প্রিয় মিষ্টি বন্ধুরা। আজকে মেঘলা দিনের সুফলা নার্সারি আপনাদের সম্মুখে তুলে ধরতে চেষ্টা করব। অনেক দিন পর বৃষ্টির আনাগোনা, মনে হচ্ছে বুঝি বৃষ্টি নামবে। নার্সারি গাছগুলা অবাক আকাশ দিকে তাকিয়ে রয়েছে, কেননা এই বৃষ্টিতে সব গাছগুলা নতুন করে সাজবে। তারা অপেক্ষা করছে কবে যেন বৃষ্টি হয়েই যাবে। শেষ পর্যন্ত বৃষ্টিটা চলে আসলো। ভিডিও করতে করতে যখন দেখলাম আসমানের সেই গুড়গুড় শব্দ আর বৃষ্টির শব্দ যেন পৃথিবীর হাজার শব্দকেও হার মানায়। সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগছে, কেননা এই বৃষ্টির শব্দটা আসলেই অসাধারণ। তোমরা ফিল করতে পারেন এই শব্দটা। গাছগুলা কীরকম মেঘ মাখা হয়ে ঘুরছে। অবাক গাছপালাগুলা তাকিয়ে বৃষ্টির দিন আসলেই অসাধারণ কিছু মুহূর্ত আপনাদের সম্মুখে তুলে ধরলাম। শব্দগুলা অসাধারণ, অতুলনীয়। হাজারো বৃষ্টির মধ্যে, হাজারো ফুটোর মধ্যে তাকিয়ে থাকতেও ভালো লাগে। বন্ধুরা, যখন বৃষ্টি অফ হলো, কিছু ফল ফুটের নার্সারি, পেয়ারা, ফুল সব কিছু আপনাদের সম্মুখে একটু তুলে ধরলাম। এটা হলো আমাদের দেশীয় কামরাঙ্গা। আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন।